চা দিয়ে যাও। প্রচুর ঠান্ডা পড়েছে, একটু গরম গরম চা পেটে ঢেলে একটু শরীরটা গরম করে নি। এই দেখো, সকাল থেকে কাজ করে মরে গেছি আমি, এখন আমাকে শান্তিতে সিরিয়ালটুকু অন্তত দেখতে দাও। রান্নাঘরে সবকিছু রাখা আছে, তৈরি করে খেয়ে নাও, আর জ্বালিও না আমায়। কি বাবা, আমি চা বানিয়ে খাবো? তাহলে লাউডা তোমাকে বিয়ে করেছিলাম কেন আমি? ছোট লোকের মতো ব্যবহার করবে না আমার সাথে, আমি এর আগেও তোমায় অনেকবার মানা করেছি। ছোট লোকের মতো ব্যবহার করবো না মানে? তোমাকে তো আমি একটু চাই চাইলাম। সকাল থেকে লাউডা কাজ করে পেটে গেছে, ভাবলাম একটু গরম গরম চা খাবো, আর উনি ওদিকে টিভি দেখতে বসেছে, একটু চা তৈরি করে দিতে পারবে না? বালের বউ আমার। দেখো, চা খাওয়ার যখন এতই শখ, বাইরের দোকান থেকে চা খেয়ে আসবে, আমি অত কাউকে চা ফা বানিয়ে দিতে পারবো না। চলে যাও তো সকালবেলা ঘর থেকে এক কাজে বেরিয়ে, বাড়ির রাজ্যের কাজগুলো একদিন করে দেখো তো, তারপরে কথা বলবে আমাকে। কি বড় বালের কাজ করে ঘরে? ওই তো কাজ করে উদ্ধার করে ফেলো। উদ্ধার করি বলেই তো এখনো পর্যন্ত তোমার মতো ছোট লোকের সঙ্গে সংসার করছি। আমি বলে তোমায় সহ্য করছি, অন্য কেউ হলে এতদিন নারী নির্যাতনের কেস দিয়ে জেলের ঘানি টানাতো তোমায়। সেটা হলেও তো আমি বেঁচে যেতাম, তবুও তো আমার পুরুষ সিংহের মতো দাপট থাকতো সেখানে। বাপের পুরুষ আমার, বিয়ের 5 বছরেও যে একটা ছেলের বাপ হতে পারলো না, সে আবার নাকি পুরুষ সিংহ হবে। দেখো গিন্নি, সেন্টিমেন্টে আঘাত করবে না তুমি। অন্য কিছু বলো, আমি মেনে নেব, আমার পুরুষত্ব নিয়ে কথা বলবে না। পুরুষত্ব? তোমার পুরুষত্বের কত দৌড় তা আমার খুব ভালো করেই জানা আছে। 3 সেকেন্ডও দেখে না তোমার পুরুষত্ব আমার কাছে, আবার সেন্টিমেন্ট দেখাচ্ছে। বড় ইমোশনাল ড্যামেজ করে দিলা। প্রেস্টিজ বলে আমার আর কিছু রইল না। না না, হার মানলে চলবে না লাউডা, এর একটা হেসতে হেসতে করেই ছাড়বো বাল। আমার পুরুষত্ব নিয়ে কথা বলা এত বড় অপমান। বিয়ের পর থেকে তোকে আমি অনেক সহ্য করেছি, আর না, প্রথমে একটু নরম হয়ে কথা বলি, তারপর এর আমি ব্যবস্থা করছি। এই গেলি, তুমি যদি আমাকে একটু চা করে দাও, তবে আমি কালকে শপিং করতে নিয়ে যাব। কি বললে তুমি? আমায় তুমি শপিং করতে নিয়ে যাবে? আরে হ্যাঁ গো গিন্নি, তোমায় আমি কালকে শপিং করতে নিয়ে যাব। এই তুমি একটু বসো, আমি এক্ষুনি তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসছি। ওরে হারামি, চা থেকে ডাইরেক্ট কফি? লাউডা, সারা জীবন আমার টাকা কি ভালোবেসে গেলি, আমাকে একটু ভালোবাসলি না। শপিং শপিং কালকে তোর জীবনের শেষ শপিং করাবো আমি। এই নাও, তোমার জন্য আমি আজকে স্পেশাল কফি বানিয়ে এনেছি। এই বেশি রাত করে লাভ নেই, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, বুঝলে? কালকে তো আবার শপিং করতে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো। কালকে তাহলে দুজনে সকাল সকাল শপিং করতে বেরিয়ে যাবো, বুঝলে? কি তুমি শপিং করতে নিয়ে যাবে বললে, নদীর ধারে কেন নিয়ে এলে? সে তো তোমায় নিয়ে যাবই, তার আগে নদীর ধারে বসে একটু প্রকৃতির হাওয়া খেয়ে নি। তোমার মনে আছে আমি নদীতে জাল নিয়ে মাছ ধরতে এসেছিলাম, আর তুমি নদীর ধারে হাঁটতে এসেছিলে? মনে আবার থাকবে না? তুমি সেই গন্ধ শুনেই আমার প্রেমে পড়ে গিয়েছিলে, আমার খুব ভালো করেই মনে আছে। কি যাতা বলছো তুমি? ও মা, তুমি আমার রান্না করা বিরিয়ানির গন্ধে তুমি প্রেমে পড়ে যাওনি? ও তাই বলো, বিরিয়ানি? তখন তো আর বুঝতে পারিনি যে বিয়ের পর তুমি আমার জীবনের কাল হয়ে আসবে। কি বললে তুমি? ও কিছু না গেলি, এই বিয়ের পর তো তুমি আমার জীবনটাকে পুরো ধন্য করে দিয়েছো। ওই দেখো গেলি, কত সুন্দর পুঁটি মাছ নদীতে খেলা করছে। কই কই দেখি। ওই তো দেখো না, দুটো পুঁটি মাছ কত সুন্দর খেলা করছে। কই, কিছুই তো দেখা যাচ্ছে না। ওই তো দেখা যাচ্ছে, দেখো দেখো, ভালো করে দেখো, ঠিক দেখতে পাবে। ওগো ওগো, তুমি বাঁচাও গো আমায়, না হলে আমি ডুবে মরে যাব, বাঁচাও আমায়। মরে যা তুই, তোকে মারার জন্যই তো নদীতে ফেলেছি আমি। মর সালি, শালা লাউড়ার বউ আমার, মর, ডুবে মর। ওগো, কে কোথায় আছো? বাঁচাও আমায়। কেউ
পোয়াতে হবে না তোকে, তোর নাম আজ আমি ডুবিয়ে দিলাম। ডুবে মর বড়া, বালের বউ আমার। আহ শান্তি, এতক্ষণ মনে হয় লাউড়ার বউ হাওড়ের পেটে চলে গেছে। শালা জীবনটাকে আমার নরক বানিয়ে রেখেছিল। যাই তাড়াতাড়ি ঘর যাই, গিয়ে ঘটককে বলি আমার জন্য মেয়ে দেখতে। এ কি বৎস, তুমি কাঁদছো কেন? এই কে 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 তুমি? আমি জল দেবতা বৎস, নদীতে কি তোমার কিছু হারিয়ে গেছে? ও আচ্ছা, এটা সেই কাঠুরিয়া গল্পের জল দেবতাটা না? কি হলো বৎস, তুমি কাঁদছো কেন? তোমার কি কিছু হারিয়ে গেছে? হাই শালা, আমি তো আর কাঁদিনি। ও কি বুঝতে পারছে না? এ নিশ্চয়ই বোকা জল দেবতা হবে। এর কাছে যা চাইবো আমাকে তাই দিয়ে দেবে। না না, তবু একটু নাটক করে কাঁদার অ্যাক্টিং করি লাউরা। কি বলবো জল দেবতা, আজ সব হারিয়ে গেল জল দেবতা। আহা, কাঁদছো কেন বৎস? ও তুমি আমায় বলো, আমি সব ঠিক করে দেবো। কি বলবো জল দেবতা, আমার বউটা পা পিছলে নদীর জলে ডুবে গেছে। আমার একমাত্র বউ, ওই বউ ছাড়া আমার সংসার চলবে কি করে? এবার আমাকে কেই বা আদর করে দেবে? আমি যে পুরো একা হয়ে যাব জল দেবতা। আমার বউকে খুঁজে দাও জল দেবতা, আমার বউকে খুঁজে দাও। ঠিক আছে ঠিক আছে, তুমি কেঁদো না, আমি তোমার বউকে খুঁজে নিয়ে আসছি বৎস, আমি তোমার বউকে খুঁজে নিয়ে আসছি। নিশ্চয়ই বড়া প্রথমে আমার জন্য রূপর বউ নিয়ে আসবে। প্রথমে হ্যাঁ বলবো না, হ্যাঁ তারপর যখন সোনার বউ নিয়ে আসবে তখন হ্যাঁ বলে দেবো লাউরা। দেখো তো বৎস, এটা তোমার বউ কিনা? হাই বড়া, এটা তো সানি লিওন। কি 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 করবো রে লাউরা? সানি লিওন আমার বউ হবে? না না, আমার সানি লিওন লাগবে না লাউরা। আমার আমার মিয়া খলিফা চাই, আমার মিয়া খলিফা চাই লাউরা। এই শীতকালে মিয়া খলিফা ছাড়া কোনো কথা হবে না লাউরা। জল দেবতা, এটা আমার বউ নয়। আমার বউটা তো চশমা পড়েছিল, কালো ফ্রেমের চশমা। আমার বউকে খুঁজে দাও জল দেবতা, আমার বউকে খুঁজে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমার বউকে এক্ষুনি খুঁজে নিয়ে আসছি। আমি তো বড় ভাবলাম সোনার উপর বউ নিয়ে আসবে, এবার দেখছি সানি লিওন মিয়া খলিফাকে নিয়ে চলে এসেছে। এইবার নিশ্চয়ই ওই বোকা জল দেবতা মিয়া খলিফাকে নিয়ে আসবে। আর আমি তখনই হ্যাঁ বলে দেবো লাউরা। মিয়া খলিফা, লাউরা মিয়া খলিফা আমার বউ হবে? এতদিন ধরে যাকে শুধু মোবাইলে দেখে দেখে হাতের 12টা বাজিয়ে ফেলেছি, সে আজ আমার বউ হবে। কি আনন্দ লাগছে আমার। এইবার দেখো তো বৎস, এটা তোমার বউ কিনা? এই লাউরা মিয়া খলিফাকে নিয়ে চলে এসেছে রে। হ্যাঁ হ্যাঁ জল দেবতা, এটাই তো আমার অরিজিনাল বিয়ে করা বউ। একই তো আমি এতক্ষণ ধরে খুঁজছিলাম। আমার বউকে ফিরিয়ে দাও জল দেবতা, আমার বউকে ফিরিয়ে দাও আমার কাছে। আচ্ছা, এটাই তোর বিয়ে করা বউ? হ্যাঁ জল দেবতা, এটাই আমার বিয়ে করা অরিজিনাল বউ। তুই মিথ্যে কথা বলছিস। মিথ্যে কথা বলছি মানে? আমার বউকে আমি চিনবো না? ওই তো কালো প্রেমের চশমাটা পরে আছে। কেন ইয়ার কি করছো জল দেবতা? আমার বউকে আমার কাছে ফিরিয়ে দাও না জল দেবতা। শুয়োরের বাচ্চা, এটা আমার বউ। এই তো তোমার বউ মানে? আমার বউকে তুমি নিজের বউ বানিয়ে দিচ্ছ? ওরে, আমি একজন জল দেবতা, তোর মনে কি চলছে না চলছে বুঝতে পারবো না ভেবেছিস আমি বোকা জল দেবতা?
আর আমি অন্তর্যামী, মানুষের মন পড়তে পারি, বুঝলি শুয়ার? সরি জল দেবতা, আমার ভুল হয়ে গেছে। আসলে আসলে নদীর মধ্যে আমার তো কিছুই পড়েনি। আমি এমনি বলছিলাম জল দেবতা। আমি এখন ঘর যাই জল দেবতা, বুঝলে? এই শুয়ারের বাচ্চা, কোথায় যাচ্ছিস তুই? তোর বউটাকে তো সঙ্গে করে নিয়ে যা। আমার বউ কোথায়? আমার তো বিয়ে হয়নি, আমি এখন আইবুড়ো আছি। ও, বিয়ে হয়নি তাই না? তাহলে এটা কে? এই গান বাড়িতে লাউডা, এখনো মরিনি। তোমার স্বামীর নাকি এখনো বিয়ে হয়নি, উনি এখনো আইবুড়ো কার্তিক আছেন। এই নাও, এই ঝাঁটাটা নাও, আর ভালো করে ওকে একটু অসারে দাও। কি ভেবেছিলি শয়তান? নদীতে ছিলে ফেলে দিবি আর আমি মরে যাব, হাঙরের পেটে চলে যাব? নতুন করে বিয়ে করবি তাই না? না না কেনে, আমি কেন বিয়ে করতে যাবো? তুমি আমার একমাত্র বউ, আর তোমাকে নদীতেই বা ঠেলে ফেলে দেবো কেন? তুমি তো নদীতে পা পিছলে পড়ে গেছিলে, আমি তো নদীতে ডুবে ডুবে তোমাকে খুঁজছিলাম। আর যখন তোমাকে খুঁজে পাচ্ছিলাম না, জল দেবতাকে বললাম, তারপর জল দেবতা তোমাকে খুঁজে নিয়ে এসে দিলাম, বুঝলে? ডুবে ডুবে খুঁজছিলি তাই না শয়তান? আজ পর আমি এই ঝাঁটা দিয়েই সারা জীবনের জন্য নাম ডুবিয়ে দেব। ছেড়ে দাও কিন্নি, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করার কথা কোনোদিনও ভাবিনি কিন্নি। কিন্নি ছেড়ে দাও, আমি তোমার স্বামী হই।